লিবিয়া থেকে নৌপথে ইতালি যাওয়ার চেষ্টা করতে গিয়ে ভয়াবহ ট্র্যাজেডির ঘটনার পর নিখোঁজ 4-6 জন বাংলাদেশির এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। আন্তর্জাতিক গণমাধ্যম ও স্থানীয় সূত্র জানায়, ভূমধ্যসাগরে ডুবে যাওয়া নৌকাটিতে বেশিরভাগই ছিলেন বাংলাদেশি তরুণ, যারা উন্নত জীবনের স্বপ্নে দালালের মাধ্যমে লিবিয়া পৌঁছান। এদের মধ্যে ফরিদপুর জেলার 3 জনের পরিচয় শনাক্ত করা হয়েছে: ফরহাদ বয়াতি, রেজাউল মুন্সির ছেলে এবং ঢালামিয়ার মোড়লের নাতি। পরিবারের সদস্যরা জানান, দালালরা ইতালি পাঠানোর স্বপ্ন দেখিয়ে মাথাপিছু 2-3 লাখ টাকা করে নিয়েছিল। দালালের কথায় বিশ্বাস করে তরুণরা লিবিয়ায় পাড়ি জমালেও পরবর্তীতে তাদের আর নিরাপদ যাত্রা নিশ্চিত করা হয়নি। এখন দালালরা সম্পূর্ণ উধাও, বন্ধ রয়েছে তাদের সব যোগাযোগ। পরিবারগুলো গভীর শোক ও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে। জানানো হয়েছে, পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ করা হয়েছে এবং দালাল